হ্যালো ভিউয়ার্স, আমার কাছে একটা সেট আছে যেটার প্রবলেম হইলো স্পিকার নয়েজ প্রবলেম। তো প্রবলেমটা হইলো দেখাইতাছি, যে কোনো গান প্লে করলে, গান বা যে কোনো অডিও ভিডিও প্লে করলে এমন নয়েজ প্রবলেম করে। চাই না মোবাইলটা একটু সাউন্ডটা ভালো করে রেকর্ড কর। তো এমন প্রবলেম করে। আবার এটা যদি সাউন্ড কমায় দিই তাহলে ঠিকঠাক বাজে। ভলিউম কমাই দিতেছি, মানে 40% যদি সাউন্ড দিই তাহলে ঠিক থাকে। এই যে ধর সাউন্ড অল্প শোনা, সাউন্ড কমায় দিলে ঠিকঠাক বাজে। আবার যদি সাউন্ড বাড়াই তাহলে আবার সাউন্ড। তো এরকম প্রবলেম আমি আরও সেটে দেখছি, স্যামসাং সেটে, যে সাউন্ড কমায় দিলে ঠিকঠাক বাজে, বাড়াইলে এমন নয়েজ করে। তো ইউটিউবে আমি এরকম সার্চ করছি, সার্চ করে দেখছি যে হেডফোন মোড থেকে, হেডফোনের যে লাইন থাকে ওগুলাতে টুইটার দেওয়া একটা শর্ট করলে সমস্যাটা সমাধান হয়ে যায়। বাট আমার এখানে সমস্যাটা একটু ভিন্ন। এই যে দেখতে পাচ্ছেন এইখানে ফিল্টারের জন্য দুইটা ক্যাপাসিটার ব্যবহার করছিল, যেটা হলো 25 ভোল্টের 10 মাইক্রোফ্যারাডের। তো একটা ক্যাপাসিটার শর্ট ছিল, তো সেম ক্যাপাসিটার আমি পাইনি। অনেকগুলো লাগিয়ে দেখছি, বাট সাউন্ড ঠিক হয়নি। তারপরে অন্যান্য বোর্ডের ভিতরেও সেম ক্যাপাসিটার পাইনি। তারপর আমি দেখলাম যে এটার উপরে রেডমি, এটা মডেল বলা হয়নি, এটার মডেল হলো রেডমি 10 প্রাইম। উপরে যে স্পিকারটা আছে ওইটা আবার ঠিকঠাক বাজে। তো সেম আইসি, এখানে যে আইসি এখানেও সেম আইসি দিয়ে, সেম ক্যাপাসিটার দিয়ে উপরে স্পিকারটি অর্গানাইজ করা হয়েছে। তো আমি এটা প্রথমে খেয়াল করিনি, পরে ভাবলাম যে এইখানের ক্যাপাসিটারটা, ওইটা যেহেতু সেম আইসি, সেম ক্যাপাসিটারটি উঠিয়ে এখানে লাগে। পরে আবার ভাবলাম যে ওঠানোর কি প্রয়োজন, সেম ক্যাপাসিটার যেহেতু, তো ওইখান থেকে একটি জাম্পার নিয়ে এই ক্যাপাসিটারে জাম্পার করে দেখি। তো জাম্পার করলে কি কারণে জাম্পার করলে হবে, কারণ হলো এখানে ক্যাপাসিটার এক প্রান্ত হলো গ্রাউন্ডের সাথে, আরেক প্রান্ত হলো আইসির সাথে। তো এই পাশে তো গ্রাউন্ড অলরেডি আছেই, তো জাস্ট খালি ওই পজিটিভ প্রান্তে, মানে যেটা আইসির সাথে, ওইখানে জাম্পারটা করলে প্রবলেমটি সলভ হয়ে যাবে। জাম্পার করতেছি। অনেকে ভাবতে পারেন হয়তো বা স্পিকার চেঞ্জ করলে হয়ে যাবে, বাট স্পিকার চেঞ্জ করলেও হবে না। আর এখানে যে ছোট স্পিকারটি দেখতে পাচ্ছেন, এটা হলো বাটাম সেটের স্পিকার, এটা দিয়ে আমি চেক করতেছি। আর আমার কাছে এই স্পিকারটিও নেই মার্কেটে, আমাদের মার্কেটে এখানে অ্যাভেলেবেল এই স্পিকারটা নেই, অর্ডার করছি, আসলে তখন লাগানো যাবে। তো এখন দেখাই। তো দেখতে পাচ্ছেন এখন স্পিকারটি ঠিকঠাক বাজছে। তো সমস্যাটা সলভ করানোর ইজি ট্রিক্স হলো এখান থেকে একটি জাম্পার নিয়ে এখানে সরাসরি করে দিলেই প্রবলেমটি সলভ হয়ে যাবে। তো
তো চলুন এখন বর্ণিয়তে দেখিয়ে দিই যে কি করে জাম্পার কোথা থেকে কোথায় করতে হবে। তো আমার যে অডিও পিএটি হলো এই যে এটি, তো কম্পোনেন্ট নেমে অডিও পিএর কোনো নাম দেওয়া হয়নি, এটা হলো সেই অডিও পিএ। আর এই ক্যাপাসিটারটি, এই যে এই ক্যাপাসিটারটি শর্ট ছিল, তো এই ক্যাপাসিটারটি রিমুভ করার পরে এমন নয়েজ প্রবলেম হইতো। সাউন্ড কমিয়ে দিলে ঠিকঠাক বাজতো, মানে 30-40% সাউন্ড দিলে ঠিকঠাক চলতো, বাট 30-40%-এর উপরে সাউন্ড আপ করলেই এমন নয়েজ সাউন্ড হইতো। তো এই ক্যাপাসিটারটি নেই, তো আমি সেম ক্যাপাসিটার আমার কাছে অন্যান্য বোর্ড ছিল, তো সেখানেও পাইনি। তো 10 মাইক্রোফ্যারাড 25 ভোল্টের ক্যাপাসিটার, তো স্কিমেটিকে আমরা দেখাচ্ছি হলো লেআউট। তো চার্জে এলসিডি কানেক্টরের পাশেই এই যে আইসিটি U6501 কপি করলাম, পেস্ট। এই যে অডিও পিএটি, তো এখানে থেকে এই যে ভিএস অ্যান্ড বিএসটি, এই লাইনটি থেকে একটি ক্যাপাসিটার, তো আমার এই ক্যাপাসিটারটি শর্ট ছিল। এটা হলো এই যে 10 মাইক্রোফ্যারাড আর 25 ভোল্টের প্লাস 20%, মানে 20% মানে হলো 20% এদিক সেদিক হলো কোনো প্রবলেম নেই। আর এটার নিচেই যে ইয়ারের যে স্পিকার, এই যে রেকর্ডার অ্যান্ড স্পিকার, সেম আইসি ডিজাইন করা হয়েছে সেমভাবেই, সেম এই যে বিরেজ আর বিবিএসটি সেম ক্যাপাসিটার। এই যে দেখুন 10 মাইক্রোফ্যারাড 25 ভোল্ট। তো আমি যা করছি, এই ক্যাপাসিটার থেকে এই ক্যাপাসিটারে একটি জাম্পার করে দিয়েছি, মানে হলো এই যে দেখতে পাচ্ছেন এই ক্যাপাসিটার এইখান থেকে এখানে একটি জাম্পার করে দিয়েছি, প্রবলেমটি সমাধান হয়েছে। তো আপনাদের কারো এমন যদি স্পিকার বাজাতে গিয়ে এরকম নয়েজ প্রবলেম হয়, তাহলে এই ফিল্টারেশনের জন্য এই ক্যাপাসিটারগুলো দেখতে পারেন, এগুলো শর্ট আছে কি না, কিংবা চেঞ্জ করে দেখতে পারেন।